আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি একজন বয়া বা এমন মাইক্রোফোন ব্যবহারকারী হন তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি আমার মাইক্রোফোনে কয়েকদিন আগে হওয়া সমস্যা হয়েছিল এবং কী সমস্যা হয়েছিল এবং কীভাবে সমস্যাগুলো ঠিক করেছি সেগুলো আপনাদের সামনে শেয়ার করব। আমি প্রথমে ভেবে নিয়েছিলাম যে আমার মাইক্রোফোনটি দীর্ঘদিন ব্যবহার করার কারণে মাইক্রোফোনটি নষ্ট হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে ছোট্ট একটু কারণে এই সমস্যা হয়েছিল। যে সমস্যা কেমন হতে পারে, আমার মাইক্রোফোনটি হয়েছিল যে স্মার্টফোন বা অফ মোডে ঠিকই খুব সুন্দর কাজ করছে, কিন্তু ক্যামেরা মোডে আসলে ক্যামেরায় ব্যবহার করলে কী হচ্ছে, বাজে নয়েজ আসছে এবং ভিডিও রেকর্ড কোয়ালিটি খুবই খারাপ হচ্ছে। এবং আবার আরেক রকম হতে পারে যে আপনি অফ বা স্মার্টফোনে কাজ করছে, আবার আপনার ক্যামেরা মোডে একেবারে কাজই করছেন, এরকম হতে পারে। তো চলুন আজকে এই জিনিসটা আপনাদের সামনে শেয়ার করবো আমি কীভাবে এটা সেরেছি। একটি মাদারবোর্ডের বক্স। আজকে এই মাদারবোর্ডটা আমি কিনে নিয়েছি। আমার কম্পিউটারটা অনেকদিন ধরে বন্ধ ছিল মাদারবোর্ড নষ্ট হয়ে যাওয়ার কারণে, তো অনেকদিন টাকা জমানোর পরে আমি এই মাদারবোর্ডটি কিনে নিয়েছি। এই মাদারবোর্ডের নাম হচ্ছে ইসোনিক এবং মডেল হচ্ছে H621FFL। তো আমার সমস্যাটা হয়েছিল এই সুইচে কম ব্যবহার করার কারণে হোক বা যে কারণে হোক আমার এই সুইচের লুজ কানেকশনের সমস্যা হয়েছিল। তো আমি সেটা সেরেছি। সারার জন্য আমি তারপিন ব্যবহার করেছি, এটা রঙের মধ্যে দেয়, এটা 20 টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা রঙের সাথে ব্যবহার করে। আর এখানে একটা সিরিজ নিয়েছি এই তারপিনটা তোলার জন্য। তারপরে করেছি কি, সুইচে দেখেন এখন আমার ক্যামেরা মোডে আছে, অফ বা স্মার্টফোনে ওখানে ফাঁকা আছে, ওই ফাঁকাতে 1 ফুটা তারপিন দিয়ে দিয়েছি এবং ক্যামেরা তারপর অফ বা মাইক্রোফোনটা অফ করেছি। অফ করার পর আবার সামনে অপর প্রান্তে ফাঁকা হয়ে গেছে, ওই ফাঁকাতে 1 ফুটা 2 ফুটা দিয়েছি। দেওয়ার পরে আমি হচ্ছে সুইচটা অফ অন করেছি, তারপর আমার এটা ঠিক হয়ে গেছে।